হ্যালো খুদে বন্ধুরা আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ অর্থাৎ অ আ কিভাবে লেখতে হয় প্রথমে সরয়, বা লেখার জন্য বা থেকে ডান দিকে সিধা দাগ দিয়ে এভাবে উপর থেকে একটু নিচে এনে এভাবে গোল করে ডান দিকে নিয়ে নিচে ঘুরিয়ে উপর দিকে তারপর এভাবে নিচে এনে উপরে সিধা করে দাগ হয়ে গেল অ এবার সরায়া বা আ লেখার জন্য বা থেকে ডান দিকে এভাবে সিধা দাগ দিয়ে উপর থেকে একটু নিচে এনে এভাবে গোল করে ডান দিকে ঘুরিয়ে নিচে এনে উপর দিকে এবার এভাবে নিচে এনে উপর দিকে সিধা করে দাগ দিয়ে এর সাথে আকার হয়ে গেল সরায়া বা আ এবার রসই রসই লেখার জন্য এভাবে বা থেকে ডান দিকে দাগ দিয়ে এভাবে গুল করে ডান দিকে ঘুরিয়ে বাঁ দিকে নিয়ে নিচের দিকে তারপর উপরে একটা মাত্রা হয়ে গেলো রসই এবার দীর্ঘই দীর্ঘই লেখার জন্য বা থেকে ডান দিকে এভাবে দাগ দিয়ে তারপর এখানে গুল করে ডান দিকে ঘুরিয়ে বাঁ দিকে এনে আবার ডান দিকে নিয়ে উপরেও নিয়ে আবার নিচের দিকে ডান দিকে উপর একটি মাত্রা হয়ে গেল দীর্ঘই এবার রস্যউ লেখার জন্য বা থেকে ডান দিকে দাগ দিয়ে তারপরে উপর থেকে নিচে এনে ডান দিকে ঘুরিয়ে নিচে আবার উপর দিকে দাগটির উপরে একটি মাত্রা হয়ে গেল রস্যউ এবার দীর্ঘ দীর্ঘ লেখার জন্য বা থেকে ডান দিকে দাগ দিয়ে উপর থেকে নিচে এনে ডান দিকে ঘুরিয়ে বাঁ দিকে এনে উপর দিকে তারপর আর একটি ছোট্ট দাগ উপরে একটি মাত্রা হয়ে গেল দীর্ঘ এবার রি রি লেখার জন্য প্রথমে এভাবে করে ডান দিকে উপরে নিয়ে এবার নিচে নিয়ে বা দিকে এনে ডান দিকে ঘুরিয়ে উপর দিকে তারপর মাঝখান থেকে নিচে এনে উপর দিকে সিধা করে দাগ হয়ে গেল রি এবার এ এ লেখার জন্য প্রথমে এভাবে গুল দিয়ে ডান দিকে ঘুরিয়ে নিচে এনে বা দিকে নিয়ে উপর দিকে হয়ে গেল এ এবার ওই ওই লেখার জন্য এভাবে গোল করে ডান দিকে ঘুরিয়ে নিচে এনে বা দিকে নিয়ে উপর দিকে হয়ে গেল। ওই এইভাবে একটা মাত্রা দেওয়ার পর এবার ও ও লেখার জন্য প্রথমে এবার গোল করে ডান দিকে ঘুরিয়ে বা দিকে ঘুরিয়ে তারপরে আবার ডান দিকে নিয়ে বা দিকে ঘুরিয়ে উপর দিকে হয়ে গেল। ও এবার ও ও লেখার জন্য গোল করে ডান দিকে ঘুরিয়ে বাদ দিকে নিয়ে তারপর আবার ডান দিকে ঘুরিয়ে বা দিকে নিয়ে উপর দিকে দিয়ে এভাবে একটি মাত্রা দিলে হয়ে গেল ও আরেকবার প্রথম থেকে পড়িয়ে এসো অ আসই দীর্ঘই রসৌ দীর্ঘ রি এ ওই ও আশা করছি এখন তোমরা সুন্দরভাবে ও আ লেখতে এবং পড়তে শিখে যাবে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো